হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মহাসাগরগুলো নিয়ে আমাদের মনে কম বেশি অনেক প্রশ্ন দেখা যায় এবং এই মহাসাগরকে ঘিরে অনেক রহস্যের সমাধান এখন পর্যন্ত দিতে পারেনি বিজ্ঞানীরা। তাই স্থলভাগের থেকে সাগর নিয়ে বেশি আগ্রহ কৌতূহল মানুষের মাঝে বেশি দেখা যায় এবং তার মধ্যে রয়েছে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের রহস্যময় অজানা কিছু ঘটনা, যে রহস্যের সম্পর্কে মানুষ তেমন কিছু অবগত নয়। ঠিক তেমনই একটি বিষয় হলো দুটি সমুদ্রের পানি না মেশা। এটি নিয়ে অনেক স্তরেই অনেক আলোচনা হয়েছে, কেউ সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। তাই আজকে আমরা আপনাদের এই আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের দুটো সমুদ্রের পানি না মেশার কারণ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত তথ্য জানাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দেশ বিদেশের রহস্যময় ভিডিওর জন্য। তো চলুন শুরু করা যাক। আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের এমন একটি জায়গা রয়েছে যে জায়গার পানি এক পাশের পানি অন্য পাশের পানির সাথে কখনোই মিলে না। আটলান্টিক মহাসাগরের নীল পানি প্রশান্ত মহাসাগরের কিছুটা সাদা পানির সাথে কখনোই মিল খায় না। ফলে স্বাভাবিকভাবেই দেখতে অনেকটা অবাক লাগে, কারণ কি করে একই সমুদ্রের পানি এক পাশ আর এক পাশের সাথে মিশে না। হ্যাঁ বন্ধুরা, সাগরের পানি না মিশে পাশাপাশি যাওয়ার যে ঘটনাটি নিয়ে কথা বলা হয় সেটা খুবই সাধারণ একটি ঘটনা পৃথিবী জুড়ে। শুধু সাগর না, যে কোনো নদীর মোহনাতেও একই ঘটনা দেখা যেতে পারে। সব নদী বা সাগরের মিলনস্থানের ক্ষেত্রে এই ব্যাপারটা ঘটে, কিন্তু বেশিরভাগ সময় সেটা চোখে পড়ে না, কারণ খুব দ্রুতই তারা মিশে যায়। যখন মিশে না তখন সেটা আলাদাভাবে চোখে পড়ে এবং কার্যকর কারণ না জানা মানুষরা অবাক হয়ে সেটাকে অন্য কোনো অলৌকিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। কেনই বা দেবে না? আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর সর্ববৃহৎ দুটি মহাসাগর, যে মহাসাগরের গভীরতা এবং বড় বড় ঢেউ দেখে সাধারণ মানুষ অনেকেই অবাক হয়ে যায়। তাহলে আমরা জেনে আসি কেন এই দুটি সাগরের পানি মিশে না। হ্যাঁ বন্ধুরা, যখন দুটি তরল একসাথে হয় তখন তারা তাদের উপাদানগত ভিন্নতার উপর ভিত্তি করে খুব দ্রুত একে অপরের সাথে মিশে যায়। মিশতে সময় নেয় বা একেবারেই মিশে না। এই মিশে যাওয়া বা না মেশার ব্যাপারটা সেই দুটি তরল পদার্থের বেশ কিছু গুণাবলীর উপর নির্ভর করে, যেমন তাপমাত্রা, ঘনত্ব, প্রবাহের হার, প্রবাহের দিক, খনিজ বা অন্যান্য অপদ্রব্যের পরিমাণ, রাসায়নিক গঠন ইত্যাদি। এই পার্থক্যগুলো যত বেশি হবে তরলের দুটি ভিন্ন ধারা মিশতে তত বেশি সময় নেবে। তাই দুটি সমুদ্রের পানির তাপমাত্রা, ঘনত্ব, প্রবাহের দিক ইত্যাদি আলাদা হওয়ায় আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের পানি পাশাপাশি মিশে না। ফলে এক পাশের পানি অন্য পাশের পানি থেকে আলাদা দেখায়। তো প্রিয় বন্ধুরা, আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের এই জায়গাটি সম্পর্কে, পানি না মেশার কারণ সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ বিদেশের রহস্যময় ভিডিওর জন্য ধন্যবাদ।